নারী তুমি ক্ষুদ্র পোকা দেখলে ভয় পাও, তবে মা হওয়ার যন্ত্রণা সহ্য করতে ঠিকই পারো। তোমাকে বকলে অল্পতে চোখে জল চলে আসে, তবে শরীরের হাড় ভেঙে যাওয়ার মতো কষ্ট সহ্য করতে কষ্ট মনে হয় না, শুধু একটু মা ডাক শোনার আশায়। বিয়ের আগে তোমাকে কেউ কিছু বললে সে রেহাই পেত না, আর তুমি সেই বিয়ের পর কত কথা হজম করে নাও, কেউ বুঝতে পারে না। যেই তুমি বিয়ের আগে একদিন মা বাবার মুখ না দেখে থাকতে পারতে না, আজ তুমি বিয়ের পর সেই বাড়িতেই কিছু দিনের অতিথি। যাকে তুমি চিনতে না সে আজ তোমার স্বামী। কষ্ট হলেও মানিয়ে নিতে ভালোই পারো। নারী তুমি বিয়ের আগে নতুন পোশাক কেনার জন্য ঝগড়া করতে, বিয়ের পর অন্য সংসারের পুরনো কাপড়ের ছেঁড়া অংশটা লুকিয়ে দিব্যি চলাফেরা করো সংসারের কথা ভেবে। নারী তুমি সন্ধ্যার পর বাড়ির বাইরে বের হতে ভয় পাও, তবে সন্তানকে 10 মাস পেটে রেখে সংসার সামলানোর দায়িত্ব ঠিকই রাখো। বিয়ের আগে তোমার এমনও একটা সময় ছিল, তোমার পাশে কেউ তার বাচ্চার মলমূত্র পরিষ্কার করছে, তোমার গা শিউরে উঠত, আর বলতে ছি ছি, আমার বাচ্চার দরকার নেই, বিয়ে করব না। আজ তুমি তোমার বাচ্চার প্রস্রাবের ভেজা জায়গায় শুয়ে কত রাত পার করে দাও। নারী তুমি হিসাব বোঝো না, সন্তান 5 টাকা চাইলে 10 টাকা দিয়ে দাও পকেট খরচের জন্য, নিজের পছন্দের জিনিসটা না কিনে। নারী তুমি মুখ্যও বটে, নিজের কিছু হলেই ওষুধ খেতে ভুলে যাও, তবে সন্তান পরিবারের কিছু হলেই 3 বেলা ওষুধ খাওয়াতে ভুলো না। তুমি মৃত্যুকে ভয় পাও না, ভয় পাও নিজের সন্তানের কথা ভেবে। আমি না থাকলে তাদের কে দেখবে। নারী তুমি পারোও বটে, যে সন্তান তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে তার জন্য দোয়া করতে ভুলো না। নারী তুমি বড়ই পাষাণ, হাজার কষ্ট সহ্য করে পরিবারের সামনে হাসি মুখে উড়িয়ে দাও। যেই তুমি একটা ডিম ভাজি করতে বলে হাত পুড়িয়ে ফেলতে, আজ সেই তোমার হাতেই সংসারের দায়িত্ব। নারী তুমি এমনই।